তিনটে এলাচ, দিলাম একটু ভাজা ভাজা হয়ে আসছে তিনটে এলাচ। এবারে পেঁয়াজ বাটাটা, লবণ যোগ করলাম, আর একটু ভালো রঙের জন্য এটা অপশনাল, একটু চিনি যোগ করলাম। পেঁয়াজ বাটা দিলে একটু সময় লাগে, পেঁয়াজটা ভালো করে কাঁচা গন্ধটা যেতে না একটু সময় লাগে। তো তোমরা ধৈর্য ধরে এইটুকুনি অন্তত তোমাদের করতেই হবে বন্ধুরা, যে পেঁয়াজটাকে যতক্ষণ একটু হালকা বাদামি রং না আসছে একটু ভেজে গেলে টেস্টটা ভালো হয়। পেঁয়াজটা মোটামুটি হালকা বাদামি বর্ণ হয়ে এসেছে। এরপরে আমি যোগ করব এই আদা রসুনটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এক এক করে বাকিগুলো জিনিস দিতে থাকবো। আমি এবার দেব এই টমেটো পিউরিটা ক্রাশ করে রেখেছিলাম, এর থেকে বেশিও টমেটো দিতে পারো বললে।
এরপরে এই চিকেনটা যোগ করে দেবো। এটা ভীষণ সহজ একটা রান্না, তোমরা বাড়িতে প্রায়শই ট্রাই করতে পারো। খুব সহজ, অল্প সামান্য ইনগ্রেডিয়েন্টসে রান্নাটা হয়ে যায়। আর খুব পুষ্টিকর, কারণ টমেটো পিউরি, আদা রসুনের গুণ তো রয়েছেই। প্লাস রান্নায় আর একটা কথা কি, যে গোলমরিচ, এই গোলমরিচের প্রচুর গুণ। একটু ঠান্ডা লাগা, সর্দি লাগা ধাপ থাকলে এইটা ট্রাই করতে পারো। একটু হালকা গরম জল বানিয়ে রেখেছিলাম সামনে, একটু দিলাম। আমি আবার একদম শুকনো শুকনো খেতে পারি না, ওই তোমরা যারা শুকনো শুকনো খেতে পারো জল ইউজ করো না, বা একদম কম জল ইউজ করো। এইবারে মেন ইনগ্রেডিয়েন্টটা আমি মিক্স করে দেব। মমা করছে গন্ধ, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। না খেলে তোমরা বুঝতে পারবে না, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। নুনটা একটু টেস্ট করে দেখি। একদম অন্যরকম একটা টেস্ট। রান্নাটা আমার হয়ে গেছে, চিকেনটা কতটা সিদ্ধ হয়েছে সেটা একটা দিন না, একটু হবে। সামান্য একটু সিদ্ধের জন্য জল যোগ করে আমি একটু বন্ধ করে রাখলাম 3-4 মিনিটের জন্য, আর গ্যাসটা লো করে দিলাম। 3-4 মিনিট বাইরে এলাম, দেখি তো কি অবস্থা। সুন্দর দারুণ একটা রং এসছে। তৈরি হয়ে গেছে আমাদের ব্ল্যাক পেপার চিকেন। আমি এটাকে শর্টে বলি পেপার চিকেন। তো আমি আবার লাল লঙ্কা খুব ভালোবাসি, তো আমি কাঁচা পাকা বেশ কিছু লঙ্কা এমন যোগ করে দিলাম। তো আমি সুন্দর করে সাজিয়ে দিলাম একটু, কারণ খাবার যদি সুন্দর করে সাজানো না থাকে সেটা খেতে অতটা মনোগ্রাহী হয় না। তো আমি, আমার কাছে রেড বেল পেপার ছিল, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল
ব্ল্যাক পেপার চিকেন অত্যন্ত ইজি এবং সহজ একটা রান্না, আর যেটা খুব কম ইনগ্রেডিয়েন্টে তৈরি হয়ে যায়, খুব কম ইনগ্রেডিয়েন্টে। তো তোমরা রান্না করো এটা, আর চটপট করে বানিয়ে খেতেই পারবে। আর জাস্ট বড় করে একটা লাইক দিয়ে দাও, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে, শুধু বড় করে একটা লাইক, এইটাই চাই। আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, অনেক অনেক সাবস্ক্রাইব করে দাও। আর জানাও আরও কীরকম টাইপের রান্না তোমরা দেখতে চাও, কি কি খেতে ভালোবাসো, অবশ্যই চেষ্টা করব তোমাদের কাছে আনতে সেটা। আর আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আর রান্নার রিকোয়েস্ট জানানোর জন্য এই কমেন্ট বক্সে তো অবশ্যই কমেন্ট করবে, এবং আমার ফেসবুক পেজ সুস্মিতার রান্নাঘর বাংলায় লেখা, তো সেখানে আমার পিক দেওয়া আছে, তো দেখলেই চিনতে পারবে। তো সুস্মিতার রান্নাঘরে অবশ্যই ফলো রিকোয়েস্ট পাঠিয়ে দাও, অনেক অনেক ফলো রিকোয়েস্ট চাই কিন্তু, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা আমাকে ভালোবাসো এবং আমার রান্নাটা দেখতে পছন্দ করো এবং আমার সঙ্গে সব সময় সাথ দিতে চাও। তো দেখতে থাকো হট অ্যান্ড স্পাইসি ফুড বাই সুস্মিতা এই চ্যানেলটা। আর তোমরা খুব খুব ভালো থাকো, খুব খুব ভালো খাওয়া দাওয়া করো, বেড়াও করো, সবাইকে ভালো রাখো, নিজেও অনেক ভালো থাকো। তো দেখা হচ্ছে হট অ্যান্ড স্পাইসি ফুড বাই সুস্মিতা এই ইউটিউব কুকিং চ্যানেলে পরের এপিসোডেই। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টাটা।